এটা আমার চ্যানেলের লোগো, যেটা আজ থেকে আমার সমস্ত ভিডিও শুরুতেই থাকবে। তো এটা কদিন আগেই অপূর্ব আমাকে বানিয়ে দিয়েছিল, তো আমি চাইছিলাম একটা কোনো স্পেশাল ডে থেকে আমার লোগোটা আমি স্টার্ট করব। তো আজকে রাখি পূর্ণিমা, তো আজকের থেকে ভালো দিন আর হয় না। তো আজ থেকে আমি আমার লোগো লঞ্চ করলাম, আর আজ সারাদিনটা কিরকম কাটবে সেগুলো সব কিছু তোমার সাথে শেয়ার করব। আর এখন আমি ব্রেকফাস্ট বানাতে যাব না, মানে ব্রেকফাস্ট বানাচ্ছি, আমার হাফ ডান হয়ে গেছে। তো ব্রেকফাস্টে হলে তোমাদের সাথে দেখা হবে। ফার্স্ট টাইম না বাবা, রাখি পড়বে তো, না পড়াও, ওই দেখো স্পেশাল জিরা রাইস আর চিকেন কষা। চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছি কার্ড আর জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে, আর জিরা রাইসের জন্য রাইসটাও বানিয়ে রেখেছি। তো আগে ফার্স্টে চিকেন কষাটা বানাবো। চিকেন কষা বানাবো। চিকেনটা তো কার্ড জিঞ্জার আর গার্লিক দিয়ে হচ্ছে ম্যারিনেট করে রেখেছি 1 আওয়ার অবধি। আর এখন হচ্ছে যেরকম গরম মশলা ফোড়ন দিয়েছি, গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজা করে চিকেনটা দিয়ে দেবো। আর নর্মাল স্পাইস করিয়েন্ডার করিয়েন্ডার দেবো না, কিউমিন আর রেড চিলি পাউডার আর টার্মারিক পাউডার অ্যাড করবো, দিয়ে কষা কষা করে চিকেনটা করবো।
জিরাটা এমনি নেড়ে নেড়ে দিতেছো। হ্যাঁ এমনিতে রেডি হয়ে গেছে আমার চিকেন কষা। এবার বানাবো জিরা রাইস। এবার বানাবো জিরা রাইস। আর জিরা রাইস বানানোর জন্য অ্যাড করবো বাটার।
লাঞ্চের পর আমরা অনেকক্ষণ একসাথে সবাই মিলে বসে গল্প করছিলাম, গল্প করতে করতে অনেকটা টাইমও কেটে গেছে। আর আমি এই ভিডিওটা এখানেই ফিনিশ করব। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবে। আর আমার লোগোটা কীরকম লাগলো স্পেশালি সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন ভিউয়ার্স প্লিজ সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল, আর বেল বাটন প্রেস করতেও একদম ভুলবে না আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, বাই বাই।